আসসালামু আলাইকুম, আমি MD.Tarikul Islam, ম্যানেজার Mohona Enterprise, Part-2 Walton শোরুম। তো আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। এর আগে আমরা যে ভিডিওটা করছিলাম ওই ভিডিওটা আপনাদের খুব ভালো রেসপন্স পেয়ে আমরা আবার নতুন করে আরেকটা ভিডিও তৈরি করব। তো আজকে যে দুইটা ফ্রিজ দেখাবো, দুইটা ফ্রিজ আমাদের নতুন আসছে। তো এটার সিস্টেম কিভাবে আপনারা ইউজ করবেন, এটার প্রাইস এবং এটা কি কি সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আছে এসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো শুরুতে আমরা শুরু করতে চাই এই ফ্রিজটা দিয়ে, সাইড বাই সাইড ফ্রিজ, ওয়ালটনের সবচেয়ে আপডেট যে ভার্সন। এটার মডেল নাম্বার হচ্ছে WNI5F3GD ELDD, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। এই ফ্রিজটা আপনি বাসায় ইউজ করতে পারবেন। এটা ফ্রিজটা সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে যে এটা ডিজিটাল ডিসপ্লে আছে। আপনি ডিসপ্লের মাধ্যমে এখানে সব কিছু সেট করে নিতে পারবেন আলাদা আলাদাভাবে। আপনার ডিপে টেম্পারেচার কত আছে, নর্মালের টেম্পারেচার কত আছে, এবং এটার ভিতরে আপনার চাইল্ড লক আছে। তারপর আপনার সামার, শীতকালীন এবং গ্রীষ্মকালীন দুইটা সিজনে আপনি কীভাবে ফ্রিজ ইউজ করবেন সেটা এখানে করা আছে। তারপর আপনার পাওয়ার সেভিং মোড আছে। পাওয়ার সেভিং মোডে আপনি অন করে রাখলে এটা 3 সেকেন্ড ধরে রাখলে পাওয়ার সেভিং মোডটা অন অফ হবে। তারপর সুপার কুল, আপনি দ্রুত ফ্রিজ ঠান্ডা করতে সুপার কুল অপশন আছে, চাইল্ড লক অপশন আছে যেটা বলছিলাম। তারপরে আপনার টেম্পারেচার, ডিপ নর্মালের টেম্পারেচার এটা এখানে শো করবে, আপনি দেখতে পাবেন। তো ফ্রিজটা খুব সুন্দর একটা ফ্রিজ, সাইড বাই সাইড ফ্রিজ দেখেন। এটা হ্যাঁ, আমাদের ফ্রিজটাতে এই সাইডের এটা ডিপ আর এই পাশেরটা নর্মাল। তো ডিপের ভিতরে আলাদা আলাদা আপনি সব কিছু সুন্দরভাবে রাখতে পারবেন। তো এগুলা চেম্বারগুলো আলাদা আলাদা ট্রে দেওয়া আছে, খুব সুন্দর। এবং এটা সবচেয়ে ইয়ে হচ্ছে যে আপনার ডোরের ভিতরেও আলাদা পকেট দেওয়া আছে, ডোরের ভিতরে আপনি আপনার মালামাল রাখতে পারবেন। আর এ পাশে যেটা দেওয়া আছে নর্মালটা, নর্মালের ভিতরেও ডোরের ভিতরে পকেট দেওয়া আছে, ডোরে আলাদা আলাদা মালামাল রাখতে পারবেন। এবং এটার ভিতরে অনেক বড় জায়গা, আপনারাই দেখতে পাচ্ছেন যে ভিতরে দুইটা আলাদা আলাদা পার্ট। এইটা পুরোটাই ডিপ, এই সাইডের পুরোটা ডিপ এবং এই সাইডে পুরোটাই নর্মাল। এটা আপনার আরেকটা সবচেয়ে ভালো অপশন হচ্ছে যে আপনার যদি 1 মিনিটের বেশি ডোরটা আপনারা খোলা রাখেন, ভুলে কখনো বা বাচ্চারা অনেক সময় খুলে রাখে, সেক্ষেত্রে আপনার এখানে 1 মিনিটের বেশি দরজা খুলে রাখলে এখানে একটা অ্যালার্ম বাজতে থাকবে এবং এখানে একটা সংকেত উঠবে যে আপনি 1 মিনিটের বেশি দরজা খোলা রাখলে 10 সেকেন্ড পর পর একটা সংকেত দিবে, আর এখানে একটা সংকেত আসবে এবং আপনারা একটা শব্দ শুনতে পাবেন। আর এটা মডেল নাম্বার তো আগে বলছিলাম WNI5F3GD ELDD। এটার প্রাইস হচ্ছে 69,900 টাকা। এখান থেকে আমাদের শোরুমে ডিসকাউন্ট করা হয়, সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা করতে পারবো কোম্পানির নিয়ম অনুযায়ী, যতটুকু করা যায় আমাদের আইডি থেকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেব। আর এটার কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছরের ওয়ারেন্টি, আফটার সেল সার্ভিস 5 বছর। আর এটা হলো ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। আপনার 60% বিদ্যুৎ সাশ্রয়ী হয়। আমাদের ইনভার্টার টেকনোলজিগুলো 60% বিদ্যুৎ সাশ্রয়ী, এবং এটার ভিতরে আলাদা কোনো স্টেবিলাইজার দরকার হবে না। স্টেবিলাইজার ভিতরে অ্যাডজাস্ট করা আছে কোম্পানি থেকে, এটার ভিতরে স্টেবিলাইজার অ্যাডজাস্ট করা। এবং এটার ভিতরে সবচেয়ে ভালো যে গুণগুণ সেটা হচ্ছে এটার ভিতরে যে খাবার রাখবেন, খাবারের মানটা খুব ভালো থাকবে। খাবারের মান আপনি যদি মনে করেন আজকে খাবার রাখছেন 2-3 মাস 6 মাস পরেও বের করেন ডিপ থেকে খাবারটা, খাবারের মানটা খুবই ভালো থাকবে, খাবার স্বাদ নষ্ট হবে না, খাবারের মান ভালো থাকে এটাই। তো এই ফ্রিজটা আপনারা নিতে পারেন, খুব ভালো একটা ফ্রিজ। আমাদের এটা তো ওয়ালটন পণ্য, দেশের পণ্য। আর যদি সেম এই মডেলের, এই ডিজাইনের বা এই ক্যাপাসিটির একটা ফ্রিজই আপনি সার্ক বা স্যামসাং বা হিটাচি যে কোনো কোম্পানির নিতেন, সেটা প্রাইস কত 2.5 লাখ থেকে 2 লাখ, 2.5 লাখ 3 লাখ টাকার মতো। আর এটা দেশের উৎপাদন, ভ্যাট ট্যাক্স নাই, যার কারণে এটার প্রাইসটা খুবই কম, 69,900 টাকা। এখান থেকে ডিসকাউন্ট করলে তো আরও কমবে, প্রায় অনেক টাকাই কমে যাবে। তো সেক্ষেত্রে আপনার দেখা যায় আমাদের ওয়ালটন ফ্রিজ সাশ্রয় মূল্যের ভিতরে আপনি পাবেন, যেটা অন্য ফ্রিজের থেকে প্রায় অর্ধেক দামেরও কম। আমাদের শোরুমে আসলে আপনি ইএমআই ফ্যাসিলিটিসটা পাবেন। আমরা 19টা ব্যাংকের সাথে আমাদের ইএমআই চুক্তি করা আছে। আপনারা 19টা ব্যাংকের যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারেন। সর্বোচ্চ 36 মাস পর্যন্ত আমি ইএমআই করে থাকি। 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত আমরা করতে পারি। সর্বনিম্ন 5,000 টাকা অ্যামাউন্ট, সর্বোচ্চ আপনি জানেন আমরা ইএমআই করে দিব। 19টা ব্যাংকের যে কোনো ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা ইএমআই করতে পারবেন, আমাদের এখানে ইএমআই সুবিধাটা পাবেন। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশেই পার্সেল করে থাকি কুরিয়ারের মাধ্যমে। সেটা আপনার এলাকায় যে কুরিয়ার সার্ভিস আছে, আপনার পাশাপাশি যে কুরিয়ার আছে, সেই কুরিয়ারের মাধ্যমে আমরা এখান থেকে ডেলিভারি করতে পারবো। আপনারা শুধু আপনার পাশাপাশি খোঁজ নিয়ে দেখবেন যে কী কুরিয়ার সার্ভিস আছে, যে সুন্দরবন বা অন্যান্য এসে পরিবহন, যে কোনো পরিবহন বা যে কোনো পার্সেল আমরা করে দিই, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। তো আপনারা
মোবাইলের মাধ্যমে কন্ট্যাক্ট করেও আমাদের সাথে কথা বলে আপনারা অর্ডার করতে পারবেন এবং ডেলিভারি নিতে পারবেন। আরেকটা মডেলে চলে আসলাম। এই মডেলটা হচ্ছে ওই একই মডেল WNI5F3GDEL। তো এটার ভিতরে ডিফারেন্স হচ্ছে ওটা ডিজিটাল ডিসপ্লে সামনে দেওয়া আছে, আর এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লেটা শুধু দেওয়া নেই। তো এটার প্রাইস হচ্ছে 64,900 টাকা। 64,900 এখান থেকে আপনারা ডিসকাউন্টটা পাবেন। 64,900 টাকা থেকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট আমাদের আইডি থেকে আমরা করে দিতে পারবো। আর এটার একই এটাও আপনার ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, তারপরে আলাদা স্টেবিলাইজার দরকার হবে না, স্টেবিলাইজার ভিতরে দেওয়া আছে। কম্প্রেসার 12 বছরের গ্যারান্টি, স্পেয়ার পার্ট 4 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর, সব কিছু দেওয়া আছে। তো এটার ভিতরে ওই সেম সব কিছু একই, শুধু এটার যেটা ডিফারেন্স সেটা হলো যে ওটা ডিসপ্লে দেওয়া ছিল সামনে, এটা সামনে ডিসপ্লেটা দেওয়া নেই। এছাড়া ভিতরে সব কিছু একই, সব অপশন এক, সব কিছু এক, জায়গা এক, ক্যাপাসিটি এক, শুধু এতটুকুই ডিফারেন্স ওটা ডিজিটাল ডিসপ্লে না। এছাড়া অন্য সব কিছু একই, এবং যার কারণে ওইটা প্রাইসটা 5,000 টাকা বেশি পড়ে, এটা প্রাইসটা 5,000 টাকা কম। আমাদের এই ফ্রিজটাতে ব্যবহার করা হয়েছে 100% কপার কন্ডেন্সার। এখানে আমাদের কোম্পানি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিছে যে এই ফ্রিজটিতে 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, হয়নি প্রমাণিত হলে 1 লক্ষ টাকা পুরস্কার করা হবে, পুরস্কার দেব। ওই কোম্পানি থেকেই পুরস্কারটা দেওয়া হবে যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা 100% কপার কন্ডেন্সার না। এবং এটা এন্টি ফিঙ্গেল ডোর গ্যাসকেট, মানে আপনার ডোরের যে গ্যাসকেটটা থাকে পাশে, এই গ্যাসকেটটা এন্টি ফিঙ্গেল, মানে এটা আপনার রোগ প্রতিরোধক, মানে এখানে কোনো ব্যাকটেরিয়া জমবে না, কোনো অনেক সময় যে রোগ জীবাণু ছড়ায় এটা ছড়াবে না। আমাদের ফ্রিজটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, দেখেন অন্যান্য যে কোনো কোম্পানির ফ্রিজ যে কোনো মডেলে দেখবেন সামনে হ্যান্ডেল সিস্টেম, তো সামনে হ্যান্ডেল থাকলে অনেক সময় দেখা যায় ফ্রিজটা ময়লা হয়ে যায়। আর আমাদের এই কোম্পানি কিন্তু সামনের ডিজাইনের কথা চিন্তা করে, ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, এবং সেক্ষেত্রে আপনার ধরার সিস্টেমটা কিন্তু এখানে এমন সুন্দরভাবে করছে যাতে করে আপনার ময়লা জমবে না, এবং খুব সুন্দর একটা সিস্টেম করছে। আর একটা বিষয় হচ্ছে যে অনেক ফ্রিজ দেখবেন যে যেগুলো হ্যান্ডেল সিস্টেম থাকে ওগুলো অনেক সময় ধরলে পরে আর্থিং করে, কিন্তু আমাদের এই ফ্রিজটা ধরলে পরে আর্থিং করবে না। এটা 100% শিওর যে আমাদের ফ্রিজ যদি আপনার বাসার আর্থিং লাইন ওকে থাকে তাহলে আমাদের ফ্রিজে কোনো আর্থিং করবে না। আরেকটা জিনিস দেখেন যে আমাদের ফ্রিজের সাথে খুব সুন্দর একটা আইস ট্রে দেওয়া থাকে, যেখানে আপনারা আইস করতে পারবেন। এটা খুব সুন্দর একটা আইস ট্রে, এবং সাথে একটা আইস বক্স দেওয়া আছে। আইস বক্সটা খুব সুন্দর একটা আইস বক্স, এবং এটা আমাদের প্রত্যেকটা ফ্রিজের সাথেই থাকে, একটা করে পাবেন। আর দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের ফ্রিজে দেখেন ডিপেও বক্স সিস্টেম করা আছে। দেখেন ডিপে আমাদের এটাই আপনি মাছ মাংস যা কিছু রাখেন খুব সুন্দরভাবে আপনি রাখতে পারবেন। আর এটা নর্মালও বক্স সিস্টেম করা আছে, দুইটাই আলাদা আলাদা বক্স আছে, এখানে আপনি শাকসবজি যা রাখেন সব কিছু রাখতে পারবেন খুব সুন্দরভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের শোরুমে অনেক প্রোডাক্ট আছে ফ্রিজ, আমাদের ওয়ালটনের কোম্পানির যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই আমাদের শোরুমে পাবেন। তো আমাদের শোরুমের নাম হচ্ছে মোহনা এন্টারপ্রাইজ, 728/2 মণিপুর 60 ফিট রোড, মণিপুর স্কুলের বিপরীত পাশে, মিরপুর 2 ঢাকা। আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখছেন এটা minusbd-র মাধ্যমে আপনারা দেখছেন। তো আপনারা minusbd-র সাথে সবসময় থাকবেন, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আরও নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমরা নতুন নতুন আরও ভিডিও তৈরি করব। আপনারা সবসময় minusbd-র সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিওগুলো পাবেন। তো সেজন্য আমাদের যে চ্যানেলটা minusbd, এটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে আপনারা আমাদের যে নতুন নতুন ভিডিওগুলো আছে সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো সামনে আমাদের কোরবানির ঈদ আছে, আমরা কিছুদিনের ভিতরেই আবার নতুন একটা ভিডিও নিয়ে আমাদের যতগুলো ফ্রিজ আছে সব ফ্রিজগুলো নিয়ে নতুন একটা ভিডিও আমরা তৈরি করতেছি। আপনারা সেখানে সব ডিটেলস সব কিছু পেয়ে যাবেন। তো সেটার মাধ্যমে আমরা সমস্ত ফ্রিজের ডিটেলস সব আপনাদেরকে জানাইতে পারবো। আপনারা minusbd-র সাথে থাকলে আপনারা আমাদের আপডেট যে ভিডিওগুলো আসবে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পাবেন। এবং কোরবানির ঈদে আমাদের সর্বোচ্চ ছাড় থাকবে আমাদের শোরুমে। আপনারা minusbd.com minusbd-র মাধ্যমে যদি ফোন দেন বা এই ভিডিও দেখে ফোন দেন, সেক্ষেত্রে আমরা এক্সট্রা আরও আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। কোরবানি উপলক্ষে তো আমাদের ডিসকাউন্ট ছাড় থাকবেই, এবং এই ভিডিও চ্যানেলের মাধ্যমে আপনারা যারা ফোন দিবেন বা আসবেন তাদেরকে আমরা আরও এক্সট্রা ডিসকাউন্ট করে দেব।